সামনে দিকে কোনো হাওয়া নেই, কিন্তু পিছন দিকে হাওয়া, এই যে পিছন দিকে হাওয়া। এটাকে নতুন মাল, এটা এরকম সমস্যা হচ্ছে, এটাকে ঠিক করতে হবে। কি করে ঠিক করব? 2 সেকেন্ডের কাজ, 2 সেকেন্ডের মধ্যে আবার সামনে দিয়ে হাওয়া মারা শুরু করে দেবে। দুটো স্ক্রু, এই দুটো স্ক্রু শুধু খুলে নেব। এই দুটো স্ক্রু খুলে নিলাম। এটা এদিকে আছে, আমি শুধু এদিকে ঘোরাবো, এদিকে ঘুরিয়ে দিলাম। কোনো কাজ নেই, জাস্ট কিছু সেকেন্ডের কাজ। এই যে এটা এই পাশে ছিল, এই পাশে করে দিলাম। এবার যেরকম স্ক্রু ছিল সেরকম লাগিয়ে দেবো। অন করলাম, এবার দেখেন সামনে দিয়ে হাওয়া মারছে, এই যে বুঝলেন, 2 সেকেন্ডের মধ্যে কাজ কমপ্লিট। এবার এদিকে হাওয়া